হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা জানেন যে আগামী দিন শুক্রবার ৯/৯/২০২২ তারিখে রেলওয়ের পয়েন্টসম্যান পরীক্ষাটি শুরু হবে। সো এই পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে, কি ধরনের প্রশ্ন আসে, এই ধরনের সম্পর্কিত একটি সম্পূর্ণ কোর্স আমি আপনাদেরকে দেখাবো এবং কোনটায় কত মার্ক পাবেন। আপনারা দেখেন, বাংলায় আসবে 20 মার্ক, ইংলিশে 20 মার্ক, জেনারেল ম্যাথে 20 মার্ক, জেনারেল নলেজে 10 মার্ক, আর হচ্ছে গিয়ে সর্বমোট 70 মার্ক এবং ভাইভাতে পাবেন 30 মার্ক, টোটাল 100 মার্ক। সো আপনার টোটাল মার্ক দেখেন 70। টাইম হবে 1 ঘন্টা পরীক্ষা। কিছু ইয়াস দেখেন, 1 মার্ক ফর এভরি কোশ্চেন, 0.5 উইল বি ডেডিকেটেড ফ্রম রং অ্যান্সার। আপনারা যদি রং অ্যান্সার দিয়ে থাকেন, ভুল উত্তর দিয়ে থাকেন, 0.5 মার্কস কাটবে একটা প্রশ্নের উত্তরের জন্য। এজন্য খুব সাবধানে আপনারা দাগাবেন, যেগুলো সঠিক মনে করেন সেগুলাই দাগাবেন। আপনারা যেগুলো সঠিক মনে হয় না সেগুলো কখনোই দাগাবেন না প্রশ্নের উত্তরগুলো, তাহলে কি হবে, আপনাদের কিন্তু বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা দেখেন, এটা পরীক্ষা হয়েছিল 2015 সালে, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 80। সো আমরা এখন যে পরীক্ষা দিচ্ছি সেটি হচ্ছে 70 মার্কের পরীক্ষা। তো বাংলা অংশের সমাধান দেখেন, 1 মিন্নয় সন্ধি বিচ্ছেদ কোনটি? মিত যোগময়। দেখেন, দম্পতি কোন সমাজ? দ্বন্দ্ব সমাজ। যা ও পতি দম্পতি। বিকৃত শব্দের প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো। বিযোগকৃত যোগ ত বিকৃত। সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি। কোন কবি একথা বলেছিলেন? জীবনানন্দ দাশ। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়াপূর্ণ। ব্যর্থ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? বি যোগ অর্থ ব্যর্থ। বিগার্স মাস্ট নট বি চোজার্স। এই বাক্যে যথাযথ অনুবাদ ভিক্ষার চাল কারা বা আকরা। দেখেন 20টি প্রশ্ন কিন্তু বাংলা, এই যে 20টি প্রশ্ন বাংলা থাকবে। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? ওই ও কমা ও। বিদিত শব্দের বিপরীত শব্দ কোনটি? অজ্ঞাত। মরিমরি কি সুন্দর প্রভাতের রূপ। এই বাক্যে মরিমরি কোন শ্রেণীর অব্যয়? উত্তর অনব্যয় অব্যয়। কোনটি খাঁটি বাংলা উপসর্গ সাধিত শব্দ? উত্তর অজানা। নিচের কোন শব্দে মধ্যাহ্নয়ের ভুল প্রয়োগ হয়েছে? উত্তর ক্রান্দন। সঠিক প্রয়োগ ক্রন্দন। সঙ্গীত শিল্পী আব্বাসউদ্দিন আহমেদ কত সালে জন্মগ্রহণ করেন? 1901 সালে। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর ধ্বনিতত্ত্ব। সূর্যের সমার্থক শব্দ মিহির। একাদশে বৃহস্পতি এর অর্থ সৌভাগ্যের বিষয়। কোন বানানটি শুদ্ধ? মনোহারিণী। কোনটি ডরমানেন্ট শব্দের সমার্থক শব্দ? লেটেন্ট। তার চোখ দিয়ে পানি পড়ে বাক্যে নির্মরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অপাদানের তৃতীয়া বিভক্তি। সৌভাগ্যের বিষয় কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হয়? একাদশী বৃহস্পতি। এই ছিল 20টি বাংলা প্রশ্ন। এবার আমরা সাধারণ প্রশ্ন দেখব। সাধারণ জ্ঞান আইসিটি অংশের সমাধান। সিএফসি কি ক্ষতি করে? উত্তর ওজোন স্তর ধ্বংস করে। ঠাকুর পরিবারের আসল পদবী কি ছিল? কুশারি। মুক্তা হলো ঝিনুকের প্রদাহের ফল। অধ্যাদেশ প্রণয়ন জারি করতে পারেন কে? রাষ্ট্রপতি। কোনটি সঠিক? পথের দাবি উপন্যাস। এসসিআইআই এর পূর্ণরূপ আমেরিকান স্ট্যান্ডার্ড কোড ফর ইনফরমেশন ইন্টারচার্জ। ল্যান্ড কার্ডের অপর নাম কি? নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। বাংলাদেশ রেলওয়ে কোন মন্ত্রণালয়ের অধীনে? যোগাযোগ মন্ত্রণালয়। বাকু কোন দেশের রাজধানী? আজারবাইজান। লেজার রশ্মিকে কত সালে আবিষ্কার করেন? মাইম্যান 1960 সালে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? ইয়াঙ্গুন। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? চাঁপাইনবাবগঞ্জ। নওগাঁ জেলায় পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারে প্রতিষ্ঠিত কে? রাজা ধর্মপাল। আয়তন অনুসারে এশিয়ার ছোট দেশ কোনটি? মালদ্বীপ। জাতীয় তথ্যকোষ উদ্বোধন করা হয়? উত্তর 27 ফেব্রুয়ারি 2021। কোন রাষ্ট্রটি গ্রুপ অফ 7 এর সদস্য নয়? ভারত। সম্প্রতি কোন দিনটিকে মুক্তিযোদ্ধা দিবস ঘোষণা করা হয়েছে? উত্তর 1 ডিসেম্বর। মান্দারিন কোন দেশের ভাষা? চীন। সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকল্প? ভিনসেন্ট ভ্যান গন। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর 1910 সালে স্থাপিত। এরপরে গণিত অংশ থাকবে 20টি। দেখেন, সকল চাকরি পরীক্ষায় সময়সূচি ও ফলাফল মোবাইলে নোটিফিকেশন পেতে আপনার অ্যাপটি রাখতে পারেন। সেটি হচ্ছে গিয়ে একটি সফটওয়্যারটি হচ্ছে গিয়ে জব, যে বাংলা জব আছে সেই জবের একটা অ্যাপস আছে, এই অ্যাপসটি রাখলে আপনারা সবসময় এটা দেখতে পারবেন। তো 41 নম্বর প্রশ্ন দেখি, 2, 7, 5, 4, 6, 10 সংখ্যাগুলোর প্রচুরক নিচের কোনটি? প্রচুরক নেই। ঠিক আছে। নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয় 20% লাভে একটি জিনিস বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 200 টাকা হয় তবে খুচরা মূল্য কত? 288 টাকা। 43, একটি ত্রিভাজকৃতির জমির ভূমি 75 মিটার ও উচ্চতা 20 মিটার, প্রতি বর্গ মিটারে 2 দশমিক জমি লাগাতে ঘষ লাগাতে কত?
মানে ঘাস লাগাতে কত খরচ হবে? 1500 টাকা। কোন সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে 5 এর বর্গ হবে 25? নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? কোনোটি নয়। প্রশ্নের উত্তরগুলো অপশনগুলো থাকলে ভালো হতো, কিন্তু অপশনগুলো দিতে পারতেছি না। সো এই ধরনের প্রশ্ন আসতে পারে, এই মূলত এই প্রশ্নটি দেখানোর আমার মূল উদ্দেশ্য এটি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা ভালো করে প্রিপারেশন নেবেন। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? উত্তর কোনটি নয়? উত্তর সঠিক হবে 120। একটি ফুটবলের ব্যাস 10 ইঞ্চি হলে ফুটবলের আয়তন কত? 31.416 বর্গ ইঞ্চি। এ অবলিক বি ইকুয়াল টু 4a, 2b ইকুয়াল টু 12 হলে a এর মান কত? উত্তর 8। আমরা 4ab যে সূত্র আছে সেটি দিয়ে করতে পারবো। একটি ছাত্রাবাসে 30 জন ছাত্রের খাদ্য 32 দিনের খাদ্য আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? উত্তর সঠিক উত্তর নাই, ছিল না, 48 জন। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 7.5 ফুট হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 28.125। একটি গণিতের বই প্রকৃত মূল্যে শতকরা 80 মূল্যে 72 টাকা বিক্রি হলো, বইটির প্রকৃত মূল্য কত? 90 টাকা। দুটি সংখ্যার যোগফল 17, গুণফল 72, ছোট সংখ্যাটি কত? 8। 4, 6, 7 এবং এক্স এর গড় মান 5:5 হলে এক্স এর মান কত হবে? 5। এটি গণিতের বই প্রকৃত মূল্যের শতকরা 80 মূল্যে 72 টাকায় বিক্রয় হলো, বইটির প্রকৃত মূল্য কত? 90 টাকা। দুটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72, সংখ্যা ছোট সংখ্যাটি কত? উত্তর 8। 4, 6, 7 এবং এক্স এর গড় মান 5:5 হলে এক্স এর মান কত? 5। যদি a/b = 3:2 এবং b/c = 7:6 হয়, তবে c/a = কত? উত্তর 4.7। দেখেন এখানে c এর মান আছে কত? এখানে c এর মান আছে হচ্ছে কি, আমরা দেখি এখানে c এর মান 6, এর মান কত? এর মান 3। x3 - 1, x3 + 1, x4 + x² + 1 এর লসাগু কত? উত্তর x6 - 1। অতিভুজের বিপরীতে থাকে সমকোণ। এরপর ইংরেজি অংশের সমাধানটি আপনারা দেখে নেবেন। সো এইভাবে আপনারা সুন্দরভাবে করে ফেলবেন। আমি এই পিডিএফটি আপনাদেরকে দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো সেখানে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবেন অন্য কোনো প্রশ্নে। আল্লাহ হাফেজ।